একদিন একটি বিড়াল ফজরের সময় অন্য একটি বিড়ালকে ডাকছিল। বন্ধু, উঠো, ফজরের সময় হয়ে গেছে। দুনিয়ার ঘুম শেষ হবে একদিন, কিন্তু এই নামাজই হবে আমাদের শান্তি। আরেকটি ঘটনা ঘটেছিল অনেক দিন আগে, যখন আমরা কেউই জানতাম না যে ভবিষ্যৎ আমাদের জন্য কি চমক নিয়ে অপেক্ষা করছে। তাই ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে। আমরা তো শুধু ছোট্ট দুটি বিড়াল, তবুও প্রতিদিন মসজিদে চলে আসি। হ্যাঁ, অথচ তোমরা মানুষ হয়েও কেন দূরে সরে যাচ্ছ? বন্ধুরা, এই সকল প্রাণীরা যদি পারে তাহলে আমরা কেন পারি না? আসো ফিরে আসি দিনের দিকে। আমাদের উচিত নিজেদের ভুলগুলো শুধরে নেওয়া এবং সঠিক পথে নিজেদের জীবন পরিচালনা করা।